শিলচর ট্রাফিকে আমি একটা জিনিস নোটিস করছি অনেক দিন থেকে, যে কিছু কিছু মানুষ আছে শিলচরে যারা ট্রাফিকের মধ্যে যখন আটকে যায় তারা কনস্ট্যান্টলি হংকিং করতে থাকে, মানে হর্ন দিতে থাকে। তারা মনে করে যে কনস্ট্যান্ট হর্ন দিলে, কনস্ট্যান্ট হংকিং করলে যেমন ট্রাফিকটা ক্লিয়ার হয়ে যাব। তারা এটা বুঝে না যে শিলচরে যে ভয়ানক ট্রাফিক, এটা কেউ নিজে ইচ্ছা করে লাগাইছে না, অনেক কিছু প্রবলেম আছে। আমি বুঝলাম ট্রাফিকটা শিলচরে অনেক ভয়ানক, তার মানে এটা না যে কনস্ট্যান্টলি হইল গিয়া কেউ ট্রাফিকে ফাঁসি গেলে যে কনস্ট্যান্টলি হংকিং করবো, কনস্ট্যান্টলি হর্ন দিব, এটা কিন্তু নাই। এটা করে তারা কি করে, আশপাশে যারা আছে তারা ইরিটেট করে। এমনিতে এত প্রবলেম এই ট্রাফিক নিয়ে, এই গরমের মধ্যে রোদের মধ্যে ট্রাফিকে দাঁড়াইতে লাগে। এর মধ্যে কিছু মানুষ আছে কনস্ট্যান্ট হংকিং করে, কনস্ট্যান্ট হর্ন দিতে থাকে। তারা এরকম একটা ফিল যে কনস্ট্যান্ট হংকিং করলে, হর্ন দিলে যেমন ট্রাফিকটা ক্লিয়ার হয়ে যাবে, বাট এরকম কিছু না। আমি একটা কথা কইতে চাই যে হ্যাঁ, 1-2 বার হর্ন দেওয়া ঠিক আছে, হংকিং করা ঠিক আছে, কিন্তু কন্টিনিউ হংকিং করা, কন্টিনিউ হর্ন দেওয়া ট্রাফিকের মধ্যে যখন একটা মানুষ আটকে যায়, ইটস নট গুড। এটা কিন্তু একটা গুড মানে ম্যানার না ট্রাফিকের মধ্যে বা আপনার ড্রাইভিংয়ের মধ্যে। তো আপনারা শিলচরবাসীরা এই জিনিসটা খেয়াল রাখবা, আর ট্রাফিকে ফাঁসি গেলে কনস্ট্যান্ট হংকিং বা হর্ন দিবা না। ধন্যবাদ।